Hello everyone, welcome to Zero Point once again. আজ আমরা রেল ভ্রমণে যাচ্ছি, দ্য ইনক্লাইন রেলওয়ে। টেনেসির লুকআউট মাউন্টেনে এই রেলওয়ের অবস্থান। পাহাড়ের গা বেয়ে প্রায় 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে এটি আমাদের নিয়ে যাবে সেই লুকআউট মাউন্টেনের চূড়ায়। লুকআউট মাউন্টেন ইনক্লাইন রেলওয়েতে ভিজিট করতে হলে আপনাকে অনলাইনে টিকিট করে নির্দিষ্ট সময়ে রেল স্টেশনে হাজির হতে হবে। স্বচ্ছ কাচে ঘেরা এই এক কামরা বিশিষ্ট ট্রেনটি পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে 15 মিনিট সময় নেয়। আমরা এসে পৌঁছেছি লুকআউট মাউন্টেনের চূড়ায়। পাহাড় চূড়া থেকে দেখা যাচ্ছে পুরো শহরটাকে। বেশ কিছুক্ষণ লুকআউট মাউন্টেনে এলোমেলো হাঁটাহাঁটি করে এবার আমরা ফিরে যাচ্ছি। ছোট্ট একটি লোকালয় চোখে পড়ল নামার সময়। পাহাড়ি শহর হবে হয়তো।
আর এখানেই শেষ হয়ে গেল আমাদের সংক্ষিপ্ত ট্রেন জার্নি। গত পর্বে আমরা গিয়েছিলাম আকাশ ভ্রমণে। লিংক দেওয়া থাকলো আই বাটনে এবং ডেসক্রিপশনে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।